তো আজকে আমি বানাতে চলেছি ক্রিস্পি চিকেন পপকর্ন। তো এই ক্রিস্পি চিকেন পপকর্নটা বানাতে খুবই কম ইনগ্রেডিয়েন্টস অ্যান্ড খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে এক বোলের মতো ছোটো ছোটো কাটা মোরগের পিস নিয়েছি, ব্রেস্ট পিস। এখানে আমি আদা বাটা দিচ্ছি অ্যান্ড একটু পাপরিকা পাউডার অ্যান্ড সোয়া সস অ্যান্ড একটুখানি সল্ট। সোয়া সসটা একটু বুঝে শুনে দিবেন, কারণ সোয়া সসের ভিতরে সল্ট থাকে। তো এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি, ভালো করে, যাতে সব মশলা পিসগুলো গায়ে লেগে যায়। তো এগুলো আমি 1 ঘন্টার জন্য মেরিনেটে রেখে দেবো। তো আমি এখানে একটু ময়দা অ্যান্ড একটু কর্নফ্লাওয়ার মিক্স করে নিলাম অ্যান্ড পানি অ্যান্ড যে মেরিনেটেড পিসগুলো ছিল। তো আমি কর্নফ্লাওয়ার অ্যান্ড ময়দাটা ভালো করে মিক্স করে নিলাম। এখন একটা একটা করে ওখানে ডুবিয়ে নিলাম, একবার পানিতে ডুবিয়ে নিলাম। এই প্রসেসে করবো সবগুলো। তো এখানে আমার সবগুলো চিকেন রেডি হয়ে গেছে। এখন আমি একটু তেলের টেম্পারেচারটা চেক করে নেব। তো একদম গরম হতে হবে অ্যান্ড দেখতেই পাচ্ছ অনেকটাই গরম। এখন আস্তে আস্তে করে 2-3টা পিস আমি এখানে ছেড়ে দিলাম অ্যান্ড এগুলো একটু ব্রাউন হলে উল্টিয়ে দিলাম অ্যান্ড উল্টাবার পর ওই সাইড হলে আমাদেরকে আরেকবার উল্টে দিতে হবে। এই যে দেখতেই পারছো, অ্যান্ড এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তো এখানে গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, এগুলো আমরা উঠিয়ে দেব। এখন আরেকটা দিয়ে দিলাম। তো 2-3টা করে সবগুলোই ভেজে নিতে হবে আমাদের এক এক করে। এখানে আমাদের ক্রিসপি চিকেন রেডি অ্যান্ড এটা অনেক ইয়াম্মি হয়েছিল, বিশ্বাস করেন 100% ইয়াম্মি। অ্যান্ড আপনার বাচ্চাদের জন্য বানাতে পারেন। ভিডিওকে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।